গরমকাল মানেই হিট স্ট্রোকের ঝুঁকি। অনেকে এই হিট স্ট্রোকের কারণে ঝুঁকির মধ্যে পড়েন। অতিরিক্ত গরম পড়লে আপনাদের লেয়ার মুরগি অথবা ব্রয়লার মুরগি যাই বলেন না কেন, হিট স্ট্রোক থেকে রক্ষার জন্য আপনারা এই সিস্টেমটা ফলো করতে পারেন। এভাবে ঝর্ণা দিলেও কিন্তু ভিতরে গরম থেকে যায়। আমার কেন জানি মনে হচ্ছে এই ঝর্ণার সাথে টিনের উপরে যদি কোনো পাটের বস্তা ইউজ করা যায়, আমার মনে হয় যে ঠান্ডার ভাবটা অনেকক্ষণ ধরে থাকবে, কারণ বস্তা ভিজে থাকবে। এই ভিজা অবস্থাটাই কিন্তু টিনকে, আমার কেন জানি মনে হচ্ছে টিনকে আরও ঠান্ডা রাখবে এবং ভিতরের মুরগিগুলো একটু আরাম ফিল করবে, মানে লং টাইম থাকবে।